Hello everyone, welcome to my channel Sumita the Study Care. হ্যালো স্টুডেন্টস, আজকে তোমাদের ক্লাস 12-এর থার্ড সেমিস্টার ক্যাসুলিনেট্রি এই কবিতাটি মানে সহ কবিতাটি বুঝিয়ে দেব। লাইক আ হিউজ পাইথন ওয়াইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড, দ্য রাগড ট্রাঙ্ক ইন্ডেন্টেড ডিপ উইথ স্কার্স। এটা কী বলছে? লাইক আ হিউজ পাইথন মানে একটা বিশাল ময়াল সাপের মতো, ওয়াইন্ডিং রাউন্ড অ্যান্ড রাউন্ড যেটা পাক খেয়ে খেয়ে গেছে, দ্য রাগেড ট্রাঙ্ক মানে এবড়ো খেবড়ো গাছের গুঁড়ি, ইন্ডেন্টেড ডিপ উইথ স্কার্স যেটাতে যে গুঁড়িতে গভীর ক্ষত চিহ্ন রয়েছে, আপ টু ইটস ভেরি সামিট নিয়ার দ্য স্টার্স একেবারে সামিট মানে একদম উঁচু চূড়ায়, একদম তারাদের কাছে। A creeper climbs in whose embraces round একটি লতা উঠে গেছে যার শক্ত আলিঙ্গন দিয়ে সে বেঁধেছে। নো আদার ট্রি কুড লিভ এখানে অন্য কোনো গাছ আর বাঁচা সম্ভব নয়। বাট gallantly the giant wears the scarf and flowers are hung in crimson colors all the boughs among কিন্তু সাহস ভরে সেই দৈত্যাকার গাছটি সেই লতা স্কার্ফকে পরিধান করে আছে এবং থোকায় থোকায় লাল ফুলগুলি ঝুলে রয়েছে উচ্ছাকারে। where on all day are gathered bird and bee যেখানে পাখি এবং মৌমাছিরা জমায়েত হয়ে আসে এবং and of that nights the garden overflows with one sweet song that seems to have no close, sung darkling from our tree while men repose এবং সেখানে রাতে প্রায়ই সারা রাত ধরে একটা সুন্দর মধুর সুর ভেসে আছে, সেই সুর যে সুরের কোনো শেষ নেই এবং অন্ধকারে সেই সুর ভেসে আসে সেই গাছ থেকে যখন মানুষেরা নিদ্রায় মগ্ন হয়ে থাকে। When first my casement is wide open thrown at dawn, my eyes delighted on it rest. Sometimes and most in winter on its crest a grey baboon sits statue-like alone, watching the sunrise, while on lower boughs his puny offspring leap about and play. And far and near coquillas hail the day, and to their pastures wend our sleepy clouds, and in the shadow on the broad trunk cast by that whole tree so beautiful and vast. যখন ভোরে প্রথম আমার জানলাটি খুলে যায়, আমি উৎফুল্ল দৃষ্টিতে স্থির হয়ে যাই, স্থির দৃষ্টিতে তার উপর তাকিয়ে থাকি। কখনো কখনো এবং শীতের অধিকাংশ সময়ে একটি ধূসর বেবুন মূর্তির মতন একা বসে থাকে সূর্যোদয়ের দিকে চেয়ে, আর নিচের ডালপালায় তার ছোট ছানারা লাফিয়ে বেড়ায় এবং খেলা করে। কাছে দূরে কোকিলেরা দিনের আগমনকে ঘোষণা করতে থাকে এবং গরুগুলো চারণভূমির দিকে ঢুলতে ঢুলতে এগিয়ে যায়। সেই বিশাল পুকুরের জলে গাছের ছায়া পড়ে এবং সেই প্রাচীন বিশাল সুন্দর গাছটির ছায়াতে দ্য ওয়াটার লিলি স্প্রিং লাইক স্নো এনমাস্ট এবং সাদা শালুক ফুলগুলি যেন বরফের মতন সেখানে ফুটে থাকে। বাট নট বিকজ অফ ইটস ম্যাগনিফিসেন্স ডিয়ার ইজ দ্য ক্যাসুলিনেট টু মাই সোল, বিনিথ ইট উই হ্যাড প্লেড দো ইয়ার্স মে রোল, ও সুইট কম্পানিয়ন্স loved with love intense, for your sakes shall the tree be ever dear, blent with your images it shall arise in memory, till the hot tears blind mine eyes. What is that dirge-like murmur that I hear? কিন্তু শুধু তার মহিমার জন্যই নয়, এই ক্যাসুলিনা গাছ আমার হৃদয়ে খুবই প্রিয়। এই গাছের নিচে আমরা খেলা করেছি, বছর গড়িয়ে গেছে হে প্রিয় সঙ্গীরা, যাদের গভীর ভালোবাসায় ভালোবেসেছি,
তোমাদের জন্য গাছটি চিরকাল প্রিয় হয়ে থাকবে। তোমাদের স্মৃতির সঙ্গে মিশে এটি মাথা তুলে দাঁড়াবে, জেগে থাকবে আমার স্মৃতিতে যতক্ষণ না উষ্ণ অশ্রুধারা আমার চোখকে ঝাপসা করে দেয়। What is that dirge like murmur that I hear, like the sea breaking on a single beach? It is the trees' lament, an eerie speech that happily to the unknown land may reach, unknown yet well known to the eye of faith. I have heard that well, far, far away in distant lands by many a sheltered bay, when slumbered in his cave the water wraith, and the waves gently kissed the classic shore of France or Italy beneath the moon. When earth lay tranced in a dreamless swoon. সেই শোকার্ত গুঞ্জন যা আমি শুনেছি, যেন সমুদ্রের ঢেউ এসে আছড়ে পড়ছে কাকর বিছানো তীরে। এই গাছটির বিলাপ এক রহস্যময় ভাষা, যা হয়তো পৌঁছে যাবে অজানা কোনো দেশে, তবু বিশ্বাসের চোখে অতি পরিচিত। আমি বহুবার শুনেছি সেই বিলাপ, দূর থেকে, অনেক দূর থেকে, সুদূর দেশে, শান্ত উপসাগরের ধারে, যখন জলদৈত্য তার গুহায় নিদ্রায় মগ্ন হয়ে থাকে আর ঢেউগুলো যখন আলতো করে তাকে চুম্বন করে যায়। ফ্রান্স বা ইটালির ঐতিহাসিক তটরেখাকে চাঁদের নরম আলোর নিচে, যখন পৃথিবী ভরে যায় এক স্বপ্নহীন মোহচ্ছন্নতায়। And every time the music rose, before my inner vision rose a form sublime, thy form, O tree, as in my happy prime, I saw thee in my own love native clime. Therefore I fain would consecrate a lay unto thy honor, tree, beloved of those who now in bliss sleep for a repose. Dearer than life to me, alas, were they, must thou be numbered when my days are done with deathless trees like those in Bordeaux, under whose awful branches lingered pale fear, trembling hope, and death the skeleton, and time the shadow, and though weak the verse that would die, beauty fain, oh fain, rehearse, may love defend thee from oblivion's curse. প্রতিবার সেই সুর যখন ভেসে উঠেছে, আমার অন্তর্দৃষ্টিতে ভেসে উঠেছে এক মহান রূপ। হে গাছ, তোমার রূপ যেমন আমি দেখেছিলাম আমার প্রিয় মাতৃভূমিতে, আমার আনন্দময় শৈশবে, তাই আমি উৎসর্গ করতে চাই এক গীতি কবিতা। হে গাছ, তোমার সম্মানে, তুমি তো প্রিয় ছিলে তাদের কাছে যারা এখন চিরকালীন শান্তিতে বিশ্রাম নিচ্ছে, যারা আমাদের জীবনের থেকেও প্রিয় ছিল। হায়, তারা এখন নেই। যখন আমারও দিন শেষ হবে, তখন তুমি যেন গণ্য হও অমর গাছদের মধ্যে, বড়ডেলের সেই মহিমান্বিত গাছেদের মতো, যাদের ভয়াল শাখার নিচে ম্লান হয়ে দানা বেঁধেছিল ভয়ে কাঁপতে থাকা আশা আর মৃত্যু কঙ্কালের ছায়া এবং সময়ের অন্ধকার প্রতিফলন। যদিও আমার কবিতা তোমার সৌন্দর্য যথাযথভাবে তুলে ধরতে সক্ষম নয়, তবুও ভালোবাসা যেন তোমাকে রক্ষা করে বিস্মৃতির অভিশাপ থেকে। তো তোমাদের আজকে এই কবিতাটির মানে সম্পূর্ণভাবে বুঝিয়ে দিলাম। তোমরা যারা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আরও ভালো ভালো ভিডিও তোমাদের জন্য অপেক্ষা করে আছে। তো থ্যাঙ্কস ফর ওয়াচিং দ্য ভিডিও।